হে এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তেল কই, যেটা হচ্ছে একদমই দেশি কই এগুলো। আর সাইজগুলো কিন্তু বেশ বড়, আর প্রত্যেকটা কিন্তু একই সাইজ নয়। দেখতেই পাচ্ছ যে আমি বড় থেকে ছোট এইভাবেই সাজিয়েছি। তো জ্যান্ত কই মাছটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে দেন নুন হলুদ মাখিয়ে এরম রাখা আছে। তো খুব বেশি হলুদ কিন্তু আমরা ইউজ করছি না এখানে। আর রান্নাটা কিন্তু একদম হেলদি ওয়েতে বানাবো। তো কি কি উপকরণ লাগছে চলো দেখে নিই। লাগছে কালো জিরে, আর লাগছে দুটো তেজপাতা, এখানে লাগছে গোটা গরম মশলা জাস্ট ফোড়নের জন্য। আর যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে জিরে আর লঙ্কা একসাথে বাটা, অবশ্যই সেটা কিন্তু শিলে বেটেছি আমরা। তো প্রথমে এখানে কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দেবো যাতে করে মানে চারিদিকটা যেন না লেগে যায় মাছের, সেই কারণে। তো তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো ফ্রাই করে নিয়ে তুলে নিয়ে আবার দেখা করছি। আমরা এখানে কিন্তু ফ্রাইং প্যান ইউজ করেছি, কারণ হচ্ছে মাছগুলো যাতে কড়াইতে অনেক সময় ভাজলে কি হয় না, মাছগুলো বেঁকে যায়, ভেঙে যায়, সেই কারণে কিন্তু আমি এখানে ফ্ল্যাট কড়াই ধরনের ইউজ করেছি আর কি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আলাদা একটা কড়াইতে বেশি পরিমাণ একটু তেল দেবো, যেহেতু তেল কই তো বেশি পরিমাণ একটু তেল দিলাম। তার মধ্যে এবার ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, আর দেবো তেজপাতা। আর যেটা না দিলে ফ্লেভারটাই বেরোবে না, সেটা হচ্ছে গোটা গরম মশলা। অবশ্যই কিন্তু এলাচটা ফাটিয়ে দিতে হবে, না হলে গায়ে ফায়ে অনেক সময় ছিটে আসার সম্ভাবনা থাকে, সেই কারণে। আর দিয়ে দেবো কালো জিরে। তো এগুলো একটু ভালো করে ফ্রাই করে নেওয়ার পর মানে যখন ফ্লেভারটা ঠিক বেরোবে তখনই এই জিরে আর লঙ্কা বাটাটা অ্যাড করে দেবো। তো স্পাইসেসগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মানে হালকা ভেজে নিয়ে লো ফ্লেমে অবশ্যই, তারপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো চলো মশলাটা খুব ভালো করে কষে নিয়ে তারপরে দেবো কিন্তু জল। তো মশলাটা কষতে কষতে আমার মনে হচ্ছে নিচে একটু লেগে যাচ্ছে, সেই কারণে আমি একটুখানি জল দিয়ে আবার কষতে থাকবো ভালোভাবে মশলাটা। তো তোমরা দেখতেই পেলে মশলাটা কত ভালোভাবে কষিয়েছি, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে আমি মাছগুলো একে একে এইভাবেই সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবো না মাছগুলো। এবার এসেছে জল দেওয়ার টাইম। আমি কিন্তু এখানে গরম জল ইউজ করেছি। আর জলের পরিমাণ বেশিটা দেওয়ার দরকার নেই, মানে বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, কারণ আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর জলটা একটুখানি দেবো, জাস্ট গা মাখা হবে ওই ধরনের করব। ঝোলটা ফুটে এলে তারপর আমি ফ্লেমটাও লোতে করে দেবো আর একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা কিন্তু কমে এসেছে আর তেলটাও কিন্তু বেরিয়েছে, বেশ সুন্দর হয়েছে দেখতে কালারটা। আর লাস্টে আমি নুনটা দিতে ভুলে গেছিলাম, তো আমি কিন্তু লাস্টে নুনটা ইউজ করেছি। ওটা কিন্তু নুন বেশি হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, যেহেতু মাছের মধ্যে নুনটা দেওয়া আছে, সেই কারণে আমি টেস্ট বুঝে নুনটা দিয়েছি। এবারে গরম ভাতের সাথে গরম তেল কই পরিবেশন করুন। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। কই মাছ কাটতে যতটা না সময় লাগে তার থেকে মনে হয় দুগুণ কম সময়ে রান্নাটা হয়ে গেল। তো ভীষণই ইজি প্রসেস আর ভীষণ কম টাইমে রান্নাটা হয়ে গেল। আবার দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে সমস্ত নোটিফিকেশানস আপনাদের কাছে আগে পৌঁছে যায়, সেই কারণে। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। থ্যাংক ইউ।